আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফিশিং উইথ রিমনের আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইজ, আজকে আমরা দ্বিতীয় দিন হচ্ছে আবার আর কি জালে মাছ ছাড়াইতে চলে আসলাম। দেখেন গ্রাম বাংলার সকালের অনেক সুন্দর ভিউ, আকাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সো চলেন দেখি আজকে কি মাছ পড়ছে। দেখেন ছোটো ভাই অলরেডি মাছ ছাড়াচ্ছে। দেখেন এখানে আর কি একটা কই মাছ, মাশাআল্লাহ। ওখানে রাখ, গাবলাটা দিয়ে দিই। এই মাছগুলো মূলত আমরা অন্য জালে পাইছি, ওই সাইডে একটা জাল পাতা ছিল। দেখেন এই যে এই কইটা সাইজ দেখেন, সচরাচর এত বড় কই দেখা যায় না, অনেক কম। আলহামদুলিল্লাহ। কি আমার মাছ ছাড়াতে একটু কষ্ট হচ্ছে, তাই যার কাজ সে নিজেই করুক। আসলে ফার্স্ট জালে মাছ পড়লে মাছগুলা তাজা থাকে না, সবগুলাই মারা যায়। কারণ ওকে, দেখেন ভিউয়ার্স, আমাকে আমাকে ইনস্ট্রাকশন দিতেছে, আমি ওইগুলো মানতেছি। হ্যাঁ, 2টা মাছ পড়ছে অলরেডি। শর্ট হয়ে গেল, একটা লাগবে তো না? কাবলা আসল কথা হাতে রাখ। কাজ একটা একটা একটাও নাই, একটা কাজ আছে। ওরে বাবা, শৈল এই জায়গায় কি করছিল? শৈলের বাচ্চা। যে এখানে আরেকটা জাল আছে, এই জাল এখন উঠাইতে হবে। দেখে যাবো না, মাছ আজ পড়েনি আমার এখানে বেশি। তিনটে ভিতর থেকে একটা করে মিললো। হে হে হে, হয়েছে ওই মাছ না? তাহলে হয়েছে। ভিউ তো মাশাআল্লাহ, ভিউ একবারে সেই ভিউ। পানির অল্পে শিশির বিন্দু, চরম বিন্দু। মাকড়সার জাল ভাইছে বা। না, দেখেন হচ্ছে মাছগুলো হচ্ছে সাজরাতে বসে, এই জন্য আর কি মাছ মরে পড়েছে, গন্ধ আছে, এই জন্য মাছটা ফেলে দেবো। মাছেরও ইজ্জত নাই। দাদা মাছ, কি মাছ? থামেন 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 থামেন, আমি ফোনটা নিয়ে আসি, কাছে আসি। এই যে কাপড়া দিয়ে তাজা মাছ তো। এই দেখেন এতগুলো জালের মধ্যে এই প্রথমে একটা তাজা মাছ পাইলাম। আজকে বৃষ্টি হয়নি রাত্রে, যে কারণে মাছ অনেক কম পড়ছে। যদি বৃষ্টি হতো তাহলে মাছ আর কি এর থেকে একটু বেশি হতো। এতক্ষণে কিন্তু একটা জাল তোলা হয়ে যেত। বলো ভাই। সি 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 করেন না, উঠবনি।
ওই তাজা। এরকম কে এরকম দেখি এরকম হবি যা মাছটা খুব জ্বালাইলো, তুমি জাল লাগ শেষ করে ফেললা। আরেকটা মাছ বলে পড়েনি, আমি জাল পাচ্ছি। তিনটে করতে হচ্ছে, ওইটাই বহুত। দেখেন মাছ পড়ছে অনেক পাতলা পাতলা, মাছ আসছে অনেক কম। এত কম মাছ কে খাবে? তো গাইজ দেখেন আজকে মূলত 5টা জালে এই মাছগুলো পড়ছে। মাছ অনেক কম পড়ছে। আমরা আরও জাল পাতা আছে, ওখানে যাব মাছ হচ্ছে দেখতে, মাছ আছে কি না ওখানে আর কি। এটা গাবলা নিয়ে যাবো না, ওখানে জাস্ট মাছের সাথে জাল নিয়ে আসবো। আর পরবর্তীতে মোট কতগুলো মাছ পেয়েছি ওইগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখেন আমরা অলরেডি আমাদের যে দ্বিতীয় জাল আছে এখানে চলে আসছি। আইসি এখানে কি মাছ তো পড়ি নাই, মাছের সাথে দুনিয়ার কাঁকড়া পড়ে আছে। আর এই কাঁকড়া পড়লে জালের অবস্থা একদম খারাপ হয়ে যায়, কাঁকড়া সের হইতে লাগি। থাকো ইস, তুলি নে দেখে একটা মাছ পড়ছে নাকি। এখানে আজকে জালে তেমন মাছ পড়ে নাই, যে এখানে একটা কই মাছ পড়ে আছে। আজকে মাছ অনেকটা কম, অনেকটা বলতে অনেক বেশি কম নাই বললে চলে। একটা জালে 2-1টা করে মাছ পড়ছে, এটা খুবই খারাপ আর দুঃখজনক সাথে। দেখেন এদিকে সম্পূর্ণ জাল ফাঁকা। এই যে এখানে আর কি আর একটা শৈলের ছা, দেখি সামনে একটা আছে নাকি। এই যে এখানে একটা ছোট কই মাছ। জি, এই যে দেখেন এখানে একটা স্যাং মাছ মরে আছে, সে আর কি অলরেডি মারা গেছে, মারা সেরে গেছে। যাক মাশাআল্লাহ, স্যাংয়ের সাইজটা ভালো। অ্যান্ড লাস্ট এখানে আর একটা স্যাং মাছ পড়ে আছে।